বিদ্যালয়ের নাম বাংলাদেশ চা কমিশন ইনস্টিটিউট। আমি হলাম সন্দীপ দেবনাথ, আর আমার সাথে আছে আরও 3 জন। আমার নাম শেখর চৌধুরী। আসসালামু আলাইকুম, আমার নাম আশা ভারতী। এখন আমাদের গ্রুপের নাম হলো হারবার্ট সেসিল বুথ। আমাদের গ্রুপের নাম। আমাদের প্রজেক্টগুলোর প্রথম প্রজেক্ট হচ্ছে আমাদের সৌরজগৎ, সোলার সিস্টেম মডেল। আর দ্বিতীয় হলো আমাদের ভ্যাকুয়াম ক্লিনার, পরিচ্ছন্ন কাজে ব্যবহার করা হয়। এরপর আমাদের শোষণতন্ত্র মডেল, এর কিছু পরীক্ষণ ছিল সেগুলো। আর এটা হলো আমাদের ফিল্টার। লাইটারের সাথে মডেল তৈরি করেছি যাতে আমরা সৌরজগতের বিষয়গুলো বোঝানোর জন্য ঘুরে সেটা আমরা বোঝানোর জন্য এটা তৈরি করেছি। এরপর আমাদের প্রজেক্ট হলো ভ্যাকুয়াম ক্লিনার। এটা আমাদের চার্জার থাকবে 12 ভোল্টের। আমাদের দেখাচ্ছি চার্জার। এর পরের মডেল হলো আমাদের রেসপিরেশন সিস্টেম মডেল।